আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বারবার হাই ওঠা কিসের লক্ষণ? সাধারণত হাই উঠলে বলা হয় ঘুম পাওয়ার লক্ষণ। আসলেই এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। হাই ওঠার কারণ সম্পর্কে সুনির্দিষ্ট করে বলা মুশকিল। কোনো বিশেষজ্ঞের মতে ভেগাস নার্ভের সঙ্গে সম্পর্কযুক্ত হলো হাই ওঠার বিষয়টি। এই নার্ভ মস্তিষ্কের থেকে হৃদযন্ত্র ও পাকস্থলীর সঙ্গে যুক্ত হয়েছে। কোনো ক্ষেত্রে হৃদযন্ত্রের ভিতরের রক্তক্ষরণ হলে বারবার হাই উঠতে পারে। বারবার হাই তোলার নৈপথ্য থাকতে পারে বিপদও। এটি স্বাস্থ্যের পক্ষে মোটেও সহায়ক নয়। আপনার যদি অস্বাভাবিকভাবে হাই উঠতে থাকে তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, শরীরচর্চা করতে গিয়ে যাদের বারবার হাই ওঠে তাদের ক্ষেত্রে ভয় থাকে হার্ট অ্যাটাকের। তাই বারবার হাই উঠতে থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবারে জেনে নিন কী কারণে বারবার হাই উঠতে পারে। ক্লান্তির কারণে। এ কারণের সঙ্গে আমরা মোটামুটি পরিচিত। সারাদিন নানান কাজে ব্যস্ত থাকার পরে কিছুটা অবসর পেলে ক্লান্তি দেখা দেয়। সারা শরীরে যেন অবসাদ ভর করে। এ সময় বারবার হাই উঠতে পারে। এমনটা যদি প্রতিদিন হতে থাকে তাহলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। মস্তিষ্কের সমস্যা হলে ঘন ঘন হাই উঠতে পারে। মস্তিষ্কে কোনো রকম সমস্যা দেখা দিলেও কোনো স্ট্রোকের কারণে এমনটা হতে পারে। বারবার হাই তোলার অন্যতম কারণ হতে পারে মস্তিষ্কের কোষের অত্যাধিক ক্ষতি। তাই হাই উঠতে থাকলে মোটেও অবহেলা করবেন না। ধমনীতে সমস্যা হলে আমাদের শরীর সবসময় ঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। তখন আমাদের শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। তখন বারবার হাই ওঠার মতো সমস্যা দেখা দিতে পারে। একে থ্যামোরোগুলোলেটারি ডিসফাংশন বলা হয়। লিভারের সমস্যা। হাই তোলাকে আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও এটি হতে পারে লিভারের সমস্যার লক্ষণ। যখন কোনো ধরনের ক্লান্তি কিংবা অবসাদ ছাড়াই বারবার হাই তুলতে থাকবেন তখন সতর্ক হন। চিকিৎসকের পরামর্শ মেনে লিভারের পরীক্ষা করিয়ে নিন। পেটের নানান সমস্যার কারণেও বারবার হাই উঠতে পারে। ঘুমে অনিয়ম হলে, ঘুম কম হলে কিংবা অনিদ্রার সমস্যা থাকলে বারবার হাই উঠতে পারে। এই সমস্যা বাড়াতেই থাকলে অর্থাৎ ঘুমের সমস্যা হলে সতর্ক হন, কারণ অনিদ্রা আরও অনেক অসুখের কারণ হতে পারে। সুস্থ থাকার জন্য পরিমিত ঘুম খুবই জরুরি। মৃগী রোগের কারণে বারবার হাই তোলা হতে পারে মৃগী রোগের লক্ষণ। এ রোগের কারণে শরীরের ভেতরে নানান সমস্যার সংকেত পৌঁছায় মস্তিষ্কে, যে কারণে বারবার হাই ওঠার মতো সমস্যা দেখা দিতে পারে। আপনি এমন সমস্যায় ভুগলে বসে না থেকে চিকিৎসকের শরণাপন্ন হন। ঔষধের প্রভাবে। অনেক সময় ঔষধের প্রভাবে ক্লান্তি বেড়ে যেতে পারে, ফলে বারবার হাই ওঠার সমস্যা দেখা দেয়। আপনার গ্রহণকৃত ঔষধ শরীরের সঙ্গে মানিয়ে নিতে না পারলে এমনটা হতে পারে। এক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ঔষধ বদলে নিতে পারেন।